Hi everyone, good morning. Assalamualaikum. Welcome to my channel Fahmida Rahman vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর দেখতে পারতেছেন বাইরে অনেক স্নো। বাসা থেকে বের হবার মতো নয়, আমি বাসার ভিতরেই আছি। বাসার ভিতর থেকে আমি দেখাচ্ছি যে আপনাদেরকে বাইরের অবস্থা কি। গাড়ি ঘোড়াও খুবই কম চলতেছে, মানুষ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, মানে সাইডগুলা অনেক বেশি স্নো, আর রাস্তার মাঝখান থেকে গাড়ি দিয়ে স্নোগুলাকে ক্লিন করা হইতেছে, তাই জন্যে সবাই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে। স্নো কিন্তু কালকে রাত থেকে স্নো পড়তেছে, কালকে রাত থেকে নয়, স্নো পড়তেছে কালকে থেকে, বাট কালকে কম ছিল। কালকেও একটু পানি বৃষ্টিও ছিল, স্নো ছিল, তাই জন্যে রাস্তার মধ্যে স্নোগুলো ছিল না। কিন্তু রাত থেকে যে স্নোগুলো পড়েছে সেইগুলা পানি নয়, এগুলো দেখতে পাচ্ছেন। উনি গাড়িটা ক্লিন করতেছেন, হয়তো উনি এখান থেকে গাড়িটাকে কোথাও যেতে চাইতেছে, তাই জন্য গাড়িটাকে ক্লিন করতেছেন উনি। আর দেখেন গাড়িগুলো পুরো শাঁকা কি হয়ে গেছে, স্নো, এত স্নো। আর আজকে সারাদিনই পড়বে স্নো, জানি 3টা পর্যন্ত দেখাচ্ছে যে স্নো আছে, তারপরে দেখা যাবে যে তারপরও কি স্নো পড়বে না স্নো পড়া বন্ধ হবে। এখন পর্যন্ত পড়তেছে, বাইরে প্রচুর ঠান্ডা অ্যান্ড অনেক হাওয়া দিচ্ছে। আমি জানি না আপনারা স্নো দেখতে পারছেন কি না, বাট আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন পর্যন্ত স্নো পড়তেছে, স্নো পড়া কমতেছে না। উনি হাতের মধ্যে কিছু একটা নিছেন, মানে ক্লিন করার জন্য, স্নো ক্লিন করার জন্য নিয়ে গাড়িটাকে ক্লিন করতেছেন। গাড়ির চাকাটা স্নোর মধ্যে গেঁথে গেছে।
আপনারা এখানে দেখতে পারেন যে এখানে অনেক অনেক স্নো দেখা যাচ্ছে, দেখুন। বালু, ওইগুলো বালু না, আসলে স্নোগুলা গলবার জন্যে কিছু একটা আছে, ওইটা ওইদিকে যাইতেছে। যারা ব্রুকলিন নিউ ইয়র্কে থাকেন এই সাইডে, তারা চেষ্টা করবেন না বের হতে, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড কোনো দরকার না ছাড়া, বেশি দরকার না ছাড়া বাইরে বেরোতে যাবেন না। আর যদি বেরোন তাহলে খুবই সাবধানে বেরোবেন। আর যারা কাজ করেন, জব আছে, তাদেরকে তো বেরোতে হবে, কারণ না বেরোলে তাদের হবে না, বেরোতেই হবে। সো খুবই কেয়ারফুলি হাঁটাচলা করবেন, কারণ বুঝতেই পারছেন যদি বাস স্লিপ করে যায় তাহলে কি হবে। ভেরি ভেরি উইন্ডি হইতেছে। নিউ ইয়র্কের অবস্থা এখন পর্যন্ত সেমই আছে। এই ব্লগটা এখানেই আমি এন্ড করে দেব, আর লম্বা করব না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।